বেকার বেকার কি কয় ওই বোলেরো আইছে ওই আইছে ফরেস্ট আইছে ফরেস্টের মানে পাগলা সুদা না পাগলা সুদা গাড়ি চলবো না তো লিক বানানো বলছিল লাহে লাহে মিহিতে কান্দে না বালু মারি তো তাই তোর মানে মাড়ি 10 টাকা বেশি নাকি তা বেশি লুট দিলে দাম পয়সা বেশি লাগবে তোমার বুয়া দেখে না এক খামটা মাড়ি গেছে আমার নাকি এক খামটা অবস্থা দিন হাতে প্রয়োজন দেওয়া না ব্যবস্থা দিন ওই সাথে থেকে এক খামটা মাড়ি এই তারিখে বিকাশ করে দিন না রাস্তায় দিন না মুতালা বেরেন দেয় কত চাই খাইতে নাকি নদীর পারে মাটি ঘাটা করতে ফরেস্ট নাকি থানায় দেন নাকি একটা লিক বয়ে গেলে গাড়িটা ফার্স্ট একটু হলো কম কম গেল আলমারি ওই তিনালি থেকে ভিতর থেকে মালিক গেছে ওটা করতে বিল্ডিং হয়েছে